হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি তানভীর মুরাদ, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন একটি ইনফরমেশনমূলক ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখেন এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি এই চ্যানেল থেকে বিন্দুমাত্র উপকার পেয়ে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও কন্টিনিউয়াসলি আপলোড দেবো আর উপকার কিন্তু আপনাদের হবে। তো বন্ধুরা, চলে যায় আজকের মূল ভিডিওতে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন বা সকলেই জানেন যে করোনার কারণে কিন্তু দীর্ঘদিন ভারত এবং বাংলাদেশের ভিতরে সকল ধরনের চলাচল বন্ধ ছিল, বিশেষ করে বাই রোডে এবং এয়ারে, সাথে সাথে রেলটা কিন্তু কিছুদিন আগেই মাত্র চালু হয়েছে। তো রেল বলতে কিন্তু আমরা ভারত বাংলাদেশের ভিতরে যে প্রধান যে তিনটি রেলকে বুঝি সেটি হচ্ছে মৈত্রী, তারপর হচ্ছে বন্ধন, তারপর একটা হচ্ছে মিতালি। এই তিনটা ট্রেনের মধ্যে মূলত দুইটা ছাড়ে ঢাকা থেকে এবং একটা ছাড়ে খুলনা থেকে। তো ঢাকা থেকে প্রথম যে ট্রেনটি ছাড়ে সেটি মৈত্রী এক্সপ্রেস, সেটি ঢাকা থেকে ছেড়ে কলকাতা স্টেশনে যায়। এবং দ্বিতীয় যে ট্রেনটি ঢাকা থেকে ছাড়ে সেটা হচ্ছে মিতালি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে কিন্তু নিউ জলপাইগুড়িতে যায়। এবং ভারত বাংলাদেশের মধ্যে চলাচলকারী সর্বশেষ যে ট্রেন সেটি হচ্ছে বন্ধন এক্সপ্রেস। আর এই বন্ধন এক্সপ্রেস চলাচল করে খুলনা এবং কলকাতার মধ্যে। তো এই তিনটি ট্রেন কিন্তু কিছুদিন আগেই চালু হয়েছে, বলতে গেলে সামনের মাসেই চালু হয়েছে, এটা বললে কিন্তু ভুল হবে না। তো তারই মধ্যে একটি নিউজ আমার হাতে এসেছে, ইতিমধ্যে আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন নিউজটি আসলে কী হতে চলেছে। তো বিষয়টা হচ্ছে, সাময়িক বা কিছু দিনের জন্য মৈত্রী, মিতালি এবং বন্ধন এই তিনটি ট্রেনই কিন্তু বন্ধ হতে পারে। তো এই খবরটি নিশ্চিত করেছেন ভারতের বহুল প্রচলিত বা পশ্চিমবঙ্গের বহুল প্রচলিত সংবাদ মাধ্যম আনন্দবাজার পত্রিকা। তো সেখানে বলা হয়েছে, বাংলাদেশের ঈদ উল আজহা উপলক্ষে বাংলাদেশের মধ্যে কিন্তু অনেকগুলো স্পেশাল ট্রেন চলাচল করে, মানে যে ট্রেনগুলো চলে তার থেকে কিন্তু খুব বেশি পরিমাণে আরও 10 থেকে 12টা বা 15টা নতুন ট্রেন লঞ্চ করা হয়। এবং এই ট্রেনগুলো চলাচলের জন্য কিন্তু রেগুলার ট্রেনগুলোর কিন্তু শিডিউল বিপর্যয় হয়। আর আপনারা জানেন যে বাংলাদেশের অনেক স্থানে কিন্তু সবগুলোই সিঙ্গেল ট্র্যাক, ডবল ট্র্যাক খুব কমই আছে। যার কারণে বাংলাদেশ রেলওয়ে ভারতের রেলওয়েকে অনুরোধ করেছে যে এই ঈদের সময়টা মৈত্রী, মিতালি এবং বন্ধন এক্সপ্রেস এই তিনটি ট্রেন যেন বন্ধ রাখা হয়। মূলত 7 দিনের জন্য এই তিনটি ট্রেন বন্ধ থাকবে এবং তার সময়সীমা হিসেবে বলা হয়েছে 6 জুলাই থেকে 14 জুলাই পর্যন্ত। আপনারা সকলেই জানেন যে আসছে 10 জুলাই হচ্ছে ঈদ উল আজহা এবং 14 জুলাই পর্যন্ত ট্রেন বন্ধ রাখতে বলা হয়েছে। তো মোটামুটি 7 দিন ভারত এবং বাংলাদেশের ভিতরে চলাচলকারী ইন্টারন্যাশনাল যে ট্রেন তিনটি আছে এগুলো বন্ধ থাকবে এবং ঈদের পরেই বলা হচ্ছে যে আবার ট্রেনগুলো চালু হয়ে যাবে। আর এই ট্রেন বন্ধ রাখার বিষয়ে বাংলাদেশ রেলওয়ে ভারতীয় রেলওয়েকে, আমি আবারও রিপিট করছি, বাংলাদেশ রেলওয়ে ভারতীয় রেলওয়েকে রিকোয়েস্ট করেছে এবং সেখান থেকে কিন্তু ভারতীয় রেলওয়ের বরাত দিয়ে আনন্দবাজার পত্রিকা নিউজটি প্রেজেন্ট করেছে। আর এই নিউজের সত্যতা আপনারা যদি যাচাই করতে চান তার লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে থাকবে এবং প্রথম কমেন্টে আপনারা পেয়ে যাবেন। তবে চিন্তা করার কারণ নেই, অনেকে হয়তো ভাবছেন যে ট্রেন হয়তো আবার বেশি দিনের জন্য বন্ধ হতে পারে। তো যেহেতু বলা হয়েছে যে 7 দিন, তো আশা করছি 7 দিন পরে ট্রেন কিন্তু আবার তার নির্দিষ্ট টাইম এবং নিয়মেই চলাচল করবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ইনফরমেশনমূলক ভিডিও। আরও যদি বেশি কিছু জানার থেকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সকলে, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।